আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখবেন ভীষণ ওয়াশিং মেশিন লাক্স 30 মডেল কিভাবে ইনস্টলেশন এবং অপারেটিং করতে হয় সেটা। এখানে এই ছবিতে ভীষণ ওয়াশিং মেশিন কিছু অ্যাক্সেসরিজ দেখানো হয়েছে। এখানে একটা ইনলেট পাইপ, একটা অ্যাডজাস্টেবল রেঞ্জ, একটা ইউজার ম্যানুয়াল বা ব্যবহার নির্দেশিকা এবং ট্রান্সপারেন্ট ভোল্টেজের ছিদ্রগুলো লাগানোর জন্য 4টা ওয়াশার এর ছবিগুলো এখানে দেখানো হয়েছে। অ্যাডজাস্টেবল রেঞ্জ এবং 4টা ওয়াশারের ছবি এবং ব্যবহার নির্দেশিকা এগুলো এখানে দেখানো হয়েছে এবং এক্সেসরিজ এর মধ্যে আরেকটা জিনিস পাবেন, এটা হলো র্যাক ট্রে, যেটাতে ওয়াশিং মেশিনের নিচে লাগানো হয়। সেটা পরবর্তীতে কিভাবে লাগায় সেটা দেখায় দেওয়া হয়েছে। এখন দেখুন, এখানে যে ওই যে পিছনে যে 4টা বড় বড় ট্রান্সপারেন্ট বোল্ট থাকে, এই 4টা স্ক্রুর মাধ্যমে ড্রামটাকে শক্ত করে আটকে রাখা হয়, যাতে আপনি ওয়াশিং মেশিনটা যখন বহন করবেন তখন যাতে মেশিনটা ড্রামটা বডির সঙ্গে বাড়ি না লেগে বডিতে ট্র্যাপ খাওয়া বা অন্য কোনো ক্ষতি না হয়। সেই জন্য 4টা স্ক্রু দিয়ে আটকে রাখা হয়। আপনি যখন এটা ইউজ করবেন অবশ্যই এই 4টা স্ক্রু খুলে নিবেন। খুলে নিয়ে ওই যে যে ওয়াশার 4টা দেখানো হয়েছে এটা অবশ্যই লাগাই নিবেন। এটা লাগায় রাখা হয় দূরে কোথাও বহন করার জন্য। এই 4টা স্ক্রু লাগায় রাখা হয়। আপনি যদি ওয়াশের পূর্বে এই 4টা স্ক্রু যদি খুলে না নেন তাহলে মেশিনটা ভালোভাবে ঘুরতে পারবে না। সেক্ষেত্রে মেশিনটার ড্রামটা ফেটে যেতে পারে এবং পানি লিকেজ করতে পারে। সেজন্য ওটা খুলে আপনি এই যে 4টা যে ওয়াশার দেখানো হয়েছে, 4টা ওয়াশার অবশ্যই লাগাই নিবেন, যাতে পোকামাকড় ভিতরে এর মধ্যে না ঢুকতে পারে। সেজন্য অবশ্যই এটা লাগাই নিবেন। এরপরে মেশিনটার এক সাইডে হালকা একটু ফর্ম রেখে মেশিনটা হালকা কাজ করে নিয়ে তারপরে যে র্যাট ট্রে যেটা দেওয়া আছে, এটা ওই যে দুই পাশে লাল টেপ মারা আছে, বোথ সাইড টেপগুলা খুলে সুন্দর করে পিছনে লাগায় নিয়ে যেখানে স্থাপন করবেন সেখানে নিয়ে রাখবেন, তাহলে হয়ে যাবে। এরপরে হলো পানির লাইন অ্যাডজাস্ট করা। এটাতে যে ইনলেট পাইপ দেওয়া হয়েছে, ওয়াটার ইনলেট পাইপ, এটা অনেক সুন্দর আর কি, সহজেই লাগানো বা ফিটিং করা যায়। এটা মাথাটা খুলবেন, খুলে একটা ওয়াশারের মতো পাবেন এবং একটা সাদা ওয়াশারের মতো পাবেন। ওটা আসলে দরকার পড়ে না, কালো যেটা ওয়াশার এটাই লাগাইলেই অনেক যথেষ্ট। ওটা খুলে ফার্স্টে মাথার ওইটা খুলে যে পানির ট্যাপ আছে ট্যাপের সঙ্গে সুন্দর করে লাগাই দিবেন একটা সেলাই রেঞ্চের মাধ্যমে। সুন্দর করে লাগাইলে হয়ে যাবে। প্রথমে 4টা স্ক্রু খুলে নিয়ে হালকা একটু ঢিল দিয়ে এখানে অ্যাডজাস্ট করতে হবে। 4টা স্ক্রু সমানভাবে ঢিল দিয়ে পরবর্তীতে হালকা করে টাইট দিয়ে লাগাইলে হয়ে যাবে। এটা লাগানোটা একদমই ইজি। যে পাশেরটা আপনি স্টার দিয়ে টাইট দিতে পারবেন না, সে পাশটা একটু বেশি টাইট রাখবেন, আগের থেকে টাইট রাখবেন। পরবর্তীতে এইগুলা বাহিরের গুলা আপনি স্টারের মাধ্যমে টাইট দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। মাথা থেকে এটা খুলে কালা গ্যাসকেটটুকু বেশ বসিয়ে তারপরে যেটা মাথা ওটা লাগানো হয়েছে সেটার সঙ্গে ভালোভাবে পেঁয়াজ দিয়ে লাগাইলে হয়ে যাবে। গ্যাসকেটটা অনেক মোটা এবং মজবুত, যাতে পানি লিকেজের সম্ভাবনা খুবই কম থাকে। সুন্দরভাবে লাগাইলে পানি লিকেজ হওয়ার খুবই কম থাকে। সুন্দরভাবে লাগাইলে পানি লিকেজ হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে
পাইপটা কিভাবে লাগাইতে হয় সেটা দেখানো হয়েছে। এটা হলো নিচের দিকে টান দিয়ে উপরে ভিতরে বসাই দিলে আরামে ঢুকে যায়, তারপরে নিচেরটা ছেড়ে দিলে হয়ে যায়। এটা একদমই ইজি লাগানো, সহজে খোলারও কোনো ভয় নাই আর কি। তো পানি ছাড়া দিলে এটা পানিটা পড়তে থাকবে, আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই যে পাইপটা আছে না, এই পাইপটা মেশিন থেকে কখনো করবেন না, কোনোখানে অ্যাডজাস্ট করেন। এই যে এখানে যে সিলটা করা আছে, এই সিল থেকে কখনো খুলে ফেলবেন না, মানে মেশিন থেকে একটুকু দূরত্বে ড্রেনের পাইপটা রাখতেই হবে, বুঝতে পারছেন? এটা আপনি যেখানেই নেন ইউজ করেন সমস্যা নাই, মানে এইটা খোলা যাবে না, এটা খোলা যাবে না। মেশিন থেকে এত দূর পর্যন্ত হাইট রাখতেই হবে এই ড্রেনের পাইপটা, রেখে আপনি যেখানে ইচ্ছা ইউজ করতে পারেন, সমস্যা নেই। এই পাইপটা যদি খুলে আপনি সমান করে দেন তাহলে মেশিনে কিন্তু পানি থাকবে না, অটোমেটিক পানি বের হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। বুঝতে পারছেন? এই পাশে অপারেটর দেখানো হয়েছে, একদম ডান পাশে অপারেটরটা হালকা টাচ দিলে অন হয়ে যাবে। বাম পাশে 8টা প্রোগ্রাম আছে, ডান পাশে 8টা প্রোগ্রাম আছে। বাম পাশের প্রোগ্রামগুলো চেঞ্জ করার জন্য নিচে প্রোগ্রাম নামে একটা টাচ বাটন আছে, এবং ডান পাশের প্রোগ্রামগুলো চেঞ্জ করার জন্য প্রোগ্রামে একটা ডান পাশের বাটন আছে। এখানে ডান পাশের যে প্রোগ্রাম, একদম লাস্টের যে 3টা প্রোগ্রাম আছে, এই 3টা প্রোগ্রাম একটু দেখেন। একটা হলো টিউব ক্লিনিং, একটা হলো রিন্স স্পিন, এটা হলো স্পিন। টিউব ক্লিনটা এটা হলো মূলত কাপড় ওয়াশের জন্য না, মেশিনের যে টিউবটা আছে এটা পরিষ্কার করার জন্য আসলে টিউব ক্লিনটা ব্যবহার করা হয়। এটা আপনি মাসে 30 বা 40 দিন পর পর একবার দিতে পারেন। তারপরেরটা হলো রিন্স অ্যান্ড স্পিন, এটা মূলত কাপড় ওয়াশ করার জন্য না, এটা হলো কাপড়টাকে আমরা পরবর্তীতে ভিজায় রেখে যে হালকা ঠলকানি দিয়ে পানিটা বের করে দেওয়ার জন্য এবং হালকা শুকানোর জন্য রিন্স স্পিনটা। আর স্পিনটা শুধু কাপড়টা শুকানোর জন্য। সেজন্য রিন্স স্পিন অ্যান্ড স্পিন এই দুইটা তেমন ওয়াশ করে না। এছাড়া বাদ বাকি প্রোগ্রামগুলা আপনার সবগুলাই ওয়াশ করবে, রিন্স করবে, স্পিন করবে। সবগুলা প্রোগ্রামেই আপনার অটোমেটিক দেওয়া আছে, এবং কোন প্রোগ্রামে কতটুকু টাইম লাগবে সে প্রোগ্রাম সিলেক্ট করলে অটোমেটিক সেই টাইমটা সহ শো করবে। এর মধ্যে যেমন আছে কটন বা উল, আপনি যে প্রোগ্রামে দেন সেই প্রোগ্রামেই আপনার টাইমটা শো করবে। এরপরে হলো টেম্পারেচার বাটনটা। এখানে আপনি টেম্পারেচার বাটনটা একবার চাপ দিলেই ওটাতে কি কন্ডিশন আছে সেটা দেখতে পারবেন। আপনি প্রত্যেকটা প্রোগ্রামে একটা নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত দিতে পারবেন। সে আপনার ইউজার ম্যানুয়াল বইটা একটু খেয়াল করতে হবে, কারণ কিছু কিছু প্রোগ্রামে অটোমেটিক ডিফল্ট কিছু কিছু টেম্পারেচার দেওয়া থাকে। আপনি ইউজার ম্যানুয়াল বইটা একটাবার খেয়াল করলেই আপনি দেখতে পারবেন যে নর্মাল প্রসেসে এটা কি থাকে। এবং সর্বশেষ বাম সাইডে যে একটা বাটন আছে স্টার্ট বা পজ করে রাখার জন্য, এটা চাপ দিলেই আপনার ভিশনের ওয়াশিং মেশিন ইনস্টলেশন এবং অপারেটিং একদমই ফ্রি। এটা ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন গুলা একদমই নয়েজলেস ভাবে এবং ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়, একদমই নয়েজলেস ভাবে এগুলো চলবে চলবে কোনো শব্দ হবে না। এবং মেশিন চলতে গেলে তারপরে যদি কোনো প্রবলেম হয়, আমাদের আরএফএল এর হটলাইন নাম্বার আছে 0800 777, এই নাম্বারে ফোন দিলে
আমাদের সার্ভিস প্রতিনিধি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদের কোনো প্রবলেম হলে সেটা সলিউশনের ব্যবস্থা করে দিবে। সমস্যা নাই। ব্যবহার নির্দেশিকাটা পুনরায় আবার একটু বলে রাখি। প্রথমে আপনার প্রয়োজন মতো কাপড়, যেন 8 কেজির একটু কম হয়, সে প্রয়োজন মতো কাপড় আপনি দরজাটা খুলে মেশিনের মধ্যে দিবেন। মেশিন এমন কাপড় এর চেয়ে বেশি দিবেন না যে কাপড়টা আসলে পানিতে ভিজে গেলে কাপড়টা যেন ড্রামের মধ্যে নড়াচড়া করতে পারে, ভালোভাবে নড়াচড়া করতে পারে, সর্বোচ্চ ততটুকু পর্যন্ত কাপড় দিতে পারবেন। এবং উপরে দেখবেন ডিসপ্লে বক্সের বাম পাশে একটা ডয়ার আছে, সেটাকে ডিটারজেন্ট বক্স বলে। ওইখানে আপনি ডিটারজেন্টটা দিতে পারবেন। ডিটারজেন্ট দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গা আছে, সেখানে আপনি যতটুকু ডিটারজেন্ট লিকুইড দিলে ভালো হয়, তো ডিটারজেন্ট পাউডারটা দিলে সেক্ষেত্রে পানিতে ধুয়ে নিয়ে চলে যাবে। আপনি যতটুকু ডিটারজেন্ট দিবেন সবটুকুই সে নিয়ে নিবে, সেজন্য কাপড় অনুসারে খেয়াল করে দিবেন। তারপরে এখন দেখবেন যে ডিসপ্লে এখানে যে টাচ যে বাটনগুলো আছে, একদম ডান পাশের যে বাটনটা সেটা হলো অন অফ বাটন। ওই অন সুইচটা হালকা টাচ করলে অন হয়ে যায় এবং অফ করার ক্ষেত্রে হালকা একটু লং প্রেস করে ধরে রাখলে অফ হয়। তারপরে যে দুইটা বাটন আছে প্রোগ্রামের, আপনার যে প্রোগ্রামটা দরকার হবে আপনি প্রোগ্রাম সিলেক্টর ওই সুইচটার মাধ্যমে সেই প্রোগ্রামটাতে গিয়ে প্রোগ্রামটা সিলেক্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোগ্রামে একটা নির্দিষ্ট টাইম শো করবে, যখন যে প্রোগ্রাম দরকার হয় সেই প্রোগ্রাম দিতে পারবেন। তারপরে হলো গরম পানির অপশনটা, এখানে একটা টেম্পারেচার নামে একটা বাটন আছে। সেক্ষেত্রে আপনার কোনো প্রোগ্রামে যদি টেম্পারেচারটা দরকার হয় তাহলে টেম্পারেচার বাটনটার মাধ্যমে আপনি টেম্পারেচারটা সিলেক্ট করতে পারবেন। তবে আপনার অবশ্যই ইউজার ম্যানুয়াল বইটা একটাবার দেখতে হবে, কারণ কিছু কিছু প্রোগ্রামে ডিফল্ট টেম্পারেচার দেওয়া থাকবে, যেমন কটন এবং বেবি কেয়ার বাটনে অটোমেটিক টেম্পারেচার দেওয়া থাকবে, এবং বেবি কেয়ার অপশনটাতে আপনি চাইলেও টেম্পারেচারটা কমাইতে পারবেন না, কারণ এটা অটোমেটিক 20 ডিগ্রি দেওয়া থাকবে। এবং সর্বোচ্চ টেম্পারেচার আপনি কটনে দিতে পারবেন 90 ডিগ্রি পর্যন্ত। টেম্পারেচার বাটনটা দেওয়ার পরে যদি না চান তাহলে যে দুটো ডট ডট টেম্পারেচার বাটন চাপ দিলে দুটো ডট ডট আসে, ওইখানে ওই অবস্থা রাখলে এটা 0 টেম্পারেচার শো করে। তারপরে একদম বাম পাশের যে বাটনটা আছে এটা চাপ দিয়ে মেশিনটা অন বা পজ করে রাখার জন্য ইউজ করা হয়। একবার চাপ দিলে মেশিনটা লক হয়ে মেশিনটা স্টার্ট হয়ে যাবে, এবং হালকা একটু টাচ দিলে মেশিনটা আবার পজ হয়ে যায়। সেজন্য ফার্স্টে মেশিনটা অন করবেন, তারপরে যে প্রোগ্রাম অনুসারে সে প্রোগ্রামটা দিবেন, প্রোগ্রামটা সিলেক্ট করা হয়ে গেলে তারপর স্টার্ট বাটন দিয়ে দিবেন, ব্যাস মেশিন কাজ শুরু করে দিবে। ওকে, থ্যাংক ইউ।